মায়ের ভালোবাসা একবার দেখুন। এই বাচ্চাটা গাছ থেকে মনে হয় পড়ে গেছে, আজকে আমার দোকানে খুলতে গিয়ে দেখি সামনে বাচ্চাটা কি করে উঠতে পারছে না। এবারে বাইর পাখির বাচ্চাটাকে এবারে যেই নিয়ে এসছি ঘরে, দেখি ওর মা কোত্থেকে চলে এসছে। এই যে যা যা যা, এবার যা বাগানে নিয়ে এসছি, যা বাচ্চাটাকে নিয়ে যাও, যাও যাও যাও। ও কান্না করছে, ওর বাবা মা হাতে হাতে যায়, সব সব দলবল ডেকে নিয়ে এসছে পুরো। বাচ্চাকে নিয়ে যাও যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও, বাচ্চাকে নিয়ে যাও। বাচ্চা উঠতেই পারে না, কি করে নিয়ে যাবি?